4 কেজি গরুর মাংস দিয়ে রান্না করছো বড় পাতিলে। আমার হাতে একটু সরাও না গো, আমি তো আপুদেরকে দেখাতে চাই। দিশার আজকে এটা হলো ঝোড়া ঝোড়া হবে না দিশা? ঝোড়া ঝোড়া হবে না, এখন নাগাদে ঝোড়া ঝোড়া হলে দেন আমরা পিঠা বানাবো। একসাথে বেশি করে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আমরা বিফ যখনই রান্না করে খুকি জিসা আবার অনেক মানুষ থাকি 4-5 কেজি একসাথে করে। তো আজকে বড় পাতিলে রান্না হচ্ছে, ঝোল দিয়ে দিচ্ছে।